চলো বন্ধুরা, আমরা আজকে বাংলা ও ইংরেজিতে 10টি পাখির নাম শিখি। চলো তাহলে শুরু করি। বাংলায় প্রথম পাখিটির নাম কাক, ইংরেজিতে ক্রো, CROW। বাংলায় দ্বিতীয় পাখিটির নাম কোকিল, ইংরেজিতে কুকু, CUCKOO। বাংলায় তৃতীয় পাখিটির নাম ঈগল, ইংরেজিতে ঈগল, EAGLE। চতুর্থ পাখিটির নাম বাংলায় দোয়েল, ইংরেজিতে ম্যাকপাই রবিন, MAGPIE। ম্যাকপাই রবিন, ROBIN। বাংলায় পঞ্চম পাখিটির নাম পেঁচা, ইংরেজিতে আউল, OWL। বাংলায় ষষ্ঠ পাখিটির নাম চড়ুই, ইংরেজিতে স্প্যারো, SPARROW। সপ্তম পাখিটির নাম বাংলায় ঘুঘু, ইংরেজিতে ডোভ, DOVE। বাংলায় অষ্টম পাখিটির নাম তোতা পাখি, ইংরেজিতে প্যারট, PARROT। নবম পাখিটির নাম বাংলায় ময়ূর, ইংরেজিতে পিকক, PEACOCK। সর্বশেষ পাখিটির নাম বাংলায় চিল, ইংরেজিতে কাইট, KITE। বন্ধুরা, আমরা আজকে বাংলা ও ইংরেজিতে 10টি পাখির নাম বানান সহ শিখে ফেললাম। আজকের মতো এখানেই শেষ। কালকে দেখা হবে নতুন কিছু নিয়ে।